অভিমান অনেকটা মোমের মতো, শীতলতায় জমাট বেঁধে কঠিন হয়ে যায়। আবার ভালোবাসা কেয়ারিংয়ের উত্তাপ পেলে মোমের মতোই গলতে থাকে। আমরা প্রতিদিনের ব্যস্ততার টেনশনের মাঝে সম্পর্কগুলোকে দিতে ভুলে যাই বলে দুটো মানুষের মাঝখানে অভিমান নামক এই বরফের দেওয়ালটা অহেতুক ক্রমশ উচ্চতা বাড়াতেই থাকে। অথচ সামান্য তাকটুকু পেলে এই বরফই গলে গিয়ে এমন নদী তৈরি করতে পারে যা আমাদের জমানো মান, অভিমান, ভুল বোঝাবুঝির যাবতীয় জঞ্জালগুলোকে ধুয়ে নিয়ে চলে যাওয়ার ক্ষমতা রাখে। স্বচ্ছ জলের নিচে বালির মতোই তখন ভালোবাসা স্পষ্ট হয়ে ধরা দেয়। এই বরফ গলা নদীটা আমাদের সবার খুব দরকার। কলমে পার্বতী মোদক, কণ্ঠে শম্পা কোনার। অভিমান অনেকটা মোমের মতো, শীতলতায় জমাট বেঁধে কঠিন হয়ে যায়। আবার ভালোবাসা কেয়ারিংয়ের উত্তাপ পেলে মোমের মতোই গলতে থাকে। আমরা প্রতিদিনের ব্যস্ততার টেনশনের মাঝে সম্পর্কগুলোকে দিতে ভুলে যাই বলে দুটো মানুষের মাঝখানে অভিমান নামক এই বরফের দেওয়ালটা অহেতুক ক্রমশ উচ্চতা বাড়াতেই থাকে। অথচ সামান্য তাকটুকু পেলে এই বরফই গলে গিয়ে এমন নদী তৈরি করতে পারে যা আমাদের জমানো মান, অভিমান, ভুল বোঝাবুঝির যাবতীয় জঞ্জালগুলোকে ধুয়ে নিয়ে চলে যাওয়ার ক্ষমতা রাখে। স্বচ্ছ জলের নিচে বালির মতোই তখন ভালোবাসা স্পষ্ট হয়ে ধরা দেয়। এই বরফ গলা নদীটা আমাদের সবার খুব দরকার। কলমে পার্বতী মোদক, কণ্ঠে শম্পা কোনার।